রিভানাস ক্যানভাসের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। রিভানাস ক্যানভাস কেন জানেন? কারণ রিভানার ক্যানভাস দিয়ে রিভানাকে অনেক কিছুই করতে ইচ্ছে করে, সব কিছুই হয়তো করা হয়ে ওঠে না, এজন্যই আসলে ক্যানভাস। তো আজকে রিভানার যা করতে ইচ্ছা করছে তা হচ্ছে আমার মেয়ের জন্য কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু তৈরি করতে ইচ্ছে করছে। তো এখন রাত বাজে 12:30, আর আমার হঠাৎ করেই মনে হলো আমার মেয়ের একটা পুরনো টি শার্টকে কী করে আমি নতুন রূপ দিতে পারি, এবং আমি জানি এটা করলে আমার মেয়ে খুব খুশি হবে, এবং আমি তাই চেষ্টা করছি তাকে খুশি করার জন্য। একটা পুরনো টি শার্ট যেটা সে বাসায় পরে, আমি সেটাকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। তো এই ক্ষেত্রে আমি হ্যান্ড পেইন্টটাকে বেছে নিয়েছি। আর আমার মেয়ে কিন্তু পাখি খুব পছন্দ করে, সে খুবই পছন্দ করে পাখি, যদিও এখন তার 4টে পাখি আছে। তো আমি ভাবলাম তাকে পাখি দিয়েই তার টি শার্টটা সাজাই। তা আমি খুব ভালো কিন্তু ড্রয়িং করি না, আমি অত ভালো আর্টিস্টও না, তারপরেও আমার ক্ষুদ্র চেষ্টা দিয়ে আমি ওকে একটু খুশি দেওয়ার চেষ্টা করছি। তা আমি এখানে টিয়া পাখি আঁকছি এবং গাছ লতা পাতা যা হয় তাই আঁকার চেষ্টা করছি। জানি না শেষ পর্যন্ত কি হবে, আমার মেয়ে সারপ্রাইজ হবে নাকি উল্টো আমি সারপ্রাইজড হয়ে যাব যে টি শার্টটা নষ্ট করে ফেললাম। তো শেষ পর্যন্ত দেখা যাক আমি আসলে কি করি। তো আঁকা শেষ হবে, আঁকা শেষ হওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এটা অ্যাক্রিলিক কালার দিয়ে পেইন্ট করব এবং রঙিন করার চেষ্টা করব। আমি একটা বড় সড়ো টিয়া পাখি এঁকে দিয়েছি ওর টি শার্টে। আমি জানি আমার মেয়ে যখন এটা দেখবে সে খুব খুশি হবে। টিয়া পাখির কালার তো সবুজ আর টিয়ে টাইপের, তাই না? টিয়ে কালার। তো আমি এখন এটাকে চেষ্টা করব কালার করার। তো রাত 12:30 বাজে, এখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর বিছানার এক কোণে আমি মোবাইলের ফ্ল্যাশ অন করে দিয়ে এটা করার চেষ্টা করছি। আসলে জানি না শেষ পর্যন্ত কি হবে। তো মোবাইলের ফ্ল্যাশে ভিডিও করার কারণে যেটা হচ্ছে যে কালারটা কিন্তু ঠিকমতো বোঝা যাচ্ছে না। আমি ইতিমধ্যে নোটিস করলাম যে কালারটা কোথাও কোথাও ফেড হয়ে যাচ্ছে, কোথাও কোথাও বেশি লাইট হয়ে যাচ্ছে। তো সবাই ক্ষমা করে দিবেন আমাকে, কারণ আমি অত্যন্ত চেষ্টা থাকা সত্ত্বেও খুব কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমি এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি যে মানুষ কি করে এত সুন্দর ভিডিও করে। তা আমি এখন আসলে প্রসেসগুলো শিখছি, যার কারণে আমার ক্যানভাসে আমি আজকে চুজ করে নিয়েছি যে আমি এটা করব। তো আমার পাখি কিন্তু আমি কালার করা শুরু করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ফার্স্টে একটা গাঢ় সবুজ কালার দিয়ে পাখিটাকে পেইন্ট করে নিচ্ছি, তারপর আমি ধীরে ধীরে এটাকে রূপ দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু আসলেই খুব ভালো ভিডিও মেকার না, তো আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি ভালো ভিডিও মেক করার। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর কিছু না হোক অন্তত ভিডিওটা যেন ভালো মেক করতে পারি, আর আমার মেয়ে যেন আমার এই ড্রয়িং করা টি শার্ট পেয়ে অত্যন্ত খুশি হয়। এখন যেহেতু ও ঘুমোচ্ছে, ও কিন্তু জানে না যে আমি আসলে এই কাজটা করছি। সকালবেলা উঠেই ওকে আমি এটা যখন দিব তখন তার অভিব্যক্তিটা কি হয় সেটা আসলে আমি এখনই ফিল করতে পারছি। আমি জানি সে অনেক অবাক হয়ে যাবে যে আম্মু তুমি এটা কী করেছো, আর তারপর আবার আমি ওর পছন্দের পাখি করছি, তো সে খুব খুশি হবে। আমার ছেলে মেয়েরা দুজনেই এখন ঘুমাচ্ছে, আর 12:30 বাজার কারণে আমার এখন কাজও নেই, তাই ভাবলাম এটাই করি। বিছানার এক কোণে আমি আসলে এটা করছি, যার কারণে আমি ফুল স্ক্রিনটা দেখাতে পারছি না। আমি আমার সময়টাকে কাটানোর চেষ্টা করছি আর কি, এই পেন্টিং করে আর এই ভিডিও মেক করে। তো হ্যান্ড পেন্টিং যারা খুব ভালো করে তাদেরকে দেখে আমি খুব অনুপ্রাণিত হই, আমার খুব ভালো লাগে। আসলে ছোটোবেলা থেকে ড্রয়িং করতে আমার একটু ভালোই লাগতো, তো আমি এটা ওটা নিজের থেকে একটু ড্রয়িং করার চেষ্টা করতাম। কতটুকু ভালো পারি আমি জানি না, আমার কাছে তো মনে হয় আমি আসলে পারিই না, চেষ্টাই করে যাই। তো এখন আমি চেষ্টা করছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি এখানে বিভিন্ন কালারের ফুল দিব, পাখি দিব, লতা পাতা দিব। এই টি শার্টটার কালারটা আসলে হালকা ইয়েলো টাইপের,
একদম ডার্ক ইয়েলো না, হালকা ইয়েলো। এখানে ভিডিওতে আমার কিন্তু কালারটা ঠিক মতো ফুটে আসছে না, মানে রিয়েল কালারটা আসলে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। কখনো কখনো আসছে, আবার কখনো সেটা বেশি ডার্ক হয়ে যাচ্ছে, কখনো আবার লাইট হয়ে যাচ্ছে। আমার তো ড্রয়িং করা শেষ, এখন আমি পেন্টিং করছি। আমার মেয়ের কিন্তু প্রিয় কালার হচ্ছে নীল, সে কিন্তু ব্লু কালার খুব পছন্দ করে। তা আমি তাকে খুশি করার জন্য ব্লু কালারের ফুল দিয়ে দিলাম, সেই সাথে পিঙ্ক কালারের ফুলও দিয়ে দিলাম। পাখিটা দেখতে কেমন লাগছে? হয়েছে কি একটু টিয়া পাখির মতো? তো এইটা আসলে করতে ভালোই লাগছে। কখনো কখনো হয় কি যে নিজের একঘেয়েমি দূর করার জন্য আমাকে এই সব কাজ করতে খুব ভালো লাগে। যদিও আমার ফ্রি টাইম খুব একটা নেই, এটা সেটা নিয়ে সারাদিন ব্যস্তই থাকতে হয়। এখন গভীর রাত, কাজে আমার ব্যস্ততা কমে এসেছে। এখন আমার ঘুমানোর সময়, তো এখন আমার ইচ্ছে করছে আমি কিছু করি, যার কারণে আমি এখন বসে বসে এই কাজ করছি। কথায় আছে না, নেই কাজ তো খই ভাজ, তো খই তো ভাজছি না, কিন্তু আমি এখানে পেন্টিং করছি। তো আমার পেন্টিং প্রায় শেষের দিকে। এখন আমি ডালপালাগুলোকে কালার করে দিব, আর এই জন্য আমি ব্রাউন কালারটা ইউজ করছি। আমি সবুজ কালারের পাতা দিয়েছি, ব্লু কালারের ফুল দিয়েছি, পিঙ্ক কালারের ফুল দিয়েছি, আর ব্রাউন কালারের ডালপালাগুলো দেওয়ার চেষ্টা করছি। আমার ছেলে কিন্তু এটা দেখে মনে হয় রেগেও যেতে পারে, তার কারণ আমি আমার মেয়েকে করে দিচ্ছি, তাকে কিন্তু করে দিচ্ছি না। তো এই একটা করার মানে কি জানেন? এই একটা কাজ করার মানে হলো আমাকে আরেকটা কাজের প্রিপারেশন মাথায় রেখে দেওয়া, কারণ আমাকে নিশ্চিত তার জন্য একটা বানিয়ে দিতে হবে, কিছু একটা। এর আগে তার বায়না ছিল ডাইনোসর বানিয়ে দেওয়ার, দিতে হয়েছিল। সে কি কি ডাইনোসর খুঁজে রেখেছিল, তারপর সেখান থেকে সে আমাকে সিলেক্ট করে দিয়েছিল, আম্মু আমার গেঞ্জিতে তুমি এটা দিবা, পরে সেটা দিয়ে তাকে করে দিতে হয়েছিল। তো আজকে যেহেতু আমি আমার মেয়ের পছন্দের দিচ্ছি, আমার ছেলেও না আবার রাগ করে বসে বলবে, আম্মু তুমি শুধু দিদির জন্য করছো, আমার জন্য তো করো নাই। তো আবার তার জন্য আমাকে একটা করে দিতে হবে। আমি এখন একটু ইয়েলো কালার ইউজ করব এখানে। ফুলের মাঝখানটাতে আমি ইয়েলো কালার দিয়ে আর গ্রিন কালার মিক্সড করে কালারটাকে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আসলে কি কালার ইউজ করছি। আমি এখন একটু ডার্ক কালারের টিয়া পাখিটাকে টিয়া কালারটা এনে দেওয়ার জন্য সেখানে একটু ইয়েলো কালারটা ইউজ করব, যেন সেটা পারফেক্টলি টিয়া কালারটা চলে আসে। আমি প্রায় মোটামুটি শেষের দিকে, আর একটুখানি কাজ আছে, আমাকে আর একটুখানি ব্ল্যাক কালার আর হোয়াইট কালার দিয়ে কাজ করতে হবে। এখন আসলে আমি এটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আসলে রাতের বেলা তো আমি ঠিকমতো কালারটা ফোটাতে পারবো কিনা আমি নিজেও জানি না। তারপর আবার আমি করছি ঘরের লাইট অফ করে দিয়ে শুধুমাত্র আমার মোবাইলের ফ্ল্যাশ অন করে দিয়ে কাজ করছি। তো আমি নিজেও বুঝতে পারছি না আসলে আমি ঠিক করছি নাকি ভুল করছি। কাল সকালে আমি নিজেও হয়তো সারপ্রাইজ হয়ে যেতে পারি আমার মেয়ের মতো, যে আমি এটা কি করেছি। তো যাই হোক, করতে ভালোই লাগছে, আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করছি, শেয়ার করতেও ভালো লাগছে। যেহেতু আমি প্রফেশনাল ভিডিও মেকার না, তাই হয়তো আমি অনেক প্রফেশনালি কথাও বলতে পারছি না, তো ব্যাপার না, আমি এমনই থাকি। আমি শেয়ার করছি এই জন্য যে আমার শেয়ার করতে ইচ্ছে করছে, তাই। তা আপনারা যদি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, সে তো অবশ্যই একটা ধন্যবাদ মানে তার পাওনা। তা আমি প্রায় শেষের দিকে চলে এসেছি, দেখেন তো কেমন লাগে। ভালো লাগছে? হয়েছে? বোঝা যায় এটা টিয়া পাখি? ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ।